হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বাইকার বয় অরূপ। আজকে চলে এসেছি কিছু গাড়ির কন্ডিশন দেখাবো আপনাদেরকে। আমি আর আমার বন্ধু চলে এসেছি, বন্ধু ক্যামেরাম্যান করে দেবে, তার জন্য আর কিছু রিলস বানিয়ে নেব। আর এই যে এখানে আমার গাড়ি আছে, আপনাদেরকে সবটা কিনে ফেলেছি। আর কোনো ভিডিও টিডিও লেট হবে না, ফোনটা বাকি আছে, ফোন কিনলে হয়ে যাবে। আপনাদেরকে দেখাই কিছু কন্ডিশন গাড়ির, আর সাউন্ডটা কেমন আছে একটু কমেন্টে বলবেন, দেখাচ্ছি আপনাদেরকে। চলে এসো, আজকে সেই লেভেলে মজা হবে। বন্ধু চলে এসছে ক্যামেরাম্যান ধরে, আগে চাক পেছনে চাক সব তুলে দেবো, কোনো মারবো না আজকে।